এই হচ্ছে থাবা নর আর থাবা মাদি, এক জোড়া। সামনেটা নর আছে, পিছনকারটা মাদি আছে। একদম সড়কে বাজি। 8-10টা খেলতে খেলতে উঠবে, নর মাদি দুটোই। একদম নিচ থেকে খেলা ধরবে কবুতরে। নর মাদি দুটোই উড়া হবে 3 থেকে 4 ঘন্টা ওড়া। নরটার ওড়া একটু বেশি আছে, মাদিটা একটু কম। মাদিটা 3 থেকে 3.5 ঘন্টা ওড়া আছে। তো একই জোড়া যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবে। একদম সড়কে বাজি, গ্যারেন্টি। কবুতর বাজি না দিলে কবুতর রিটার্ন আছে।